হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ শাহিনুর ইসলাম শাহিন আপনাদের সাথেই আছি ওয়ান্ডারফুল মটরস থেকে। আর আমরা আজকে আপনাদেরকে যেটা দেখাবো, টেপিট ক্লিয়ারেন্স কিভাবে করে, টেপিট ক্লিয়ারেন্সটা কিভাবে করে আর এটার মেজারমেন্টটা কেমন থাকে। আমরা সুজুকি জিক্সার এসএফ এর টেপিট ক্লিয়ারেন্স করব। আমরা এই যে টেপিট কভার খুলছি, একটার ফ্রি প্লে আছে আর একটা পুরো জ্যাম হয়ে গেছে। মূলত এটাকে ইনটেক ভ্যালভ বলা হয়, আর এটা হচ্ছে এক্সজস্ট ভালভ বলা হয়। এই ইনটেক ভালভটা থাকবে আপনার 0.6 mm ফ্রি প্লে। আমরা এটা হয়তো বা পরিমাপে বেশি আছে, আমরা এই যে মাপবো, আমাদের হাতে একটা গেজ আছে, দেখেন ফিলার গেজ। এই ফিলার গেজে নাম্বার দেয়া আছে। হ্যাঁ, তো আমরা 0.6 mm দিয়ে মাপবো। 0.6 mm 108 mm 0.6 mm দিয়ে আমরা মাপবো হচ্ছে ইনটেক ভ্যালভটা। ইনটেক ভ্যালভ কার্বোরেটরের সাইডে যেটা থাকে এটাকে বলা হয়। হ্যাঁ দর্শক, এটা ফ্রি প্লেটা একটু বেশি আছে পরিমাপে, প্রায় 8 আছে, যেটা সামনের এক্সজস্ট ভালভে থাকার কথা। তো আমরা এক্সজস্ট ভালভে ফ্রি প্লে পাচ্ছি না, এটা পুরো লক হয়ে গেছে, জ্যাম হয়ে গেছে, যে কারণে গাড়ি স্টার্টের প্রবলেম করে, বন্ধ হয়ে যায়। এই যে আমরা 8 দিয়ে দেখতেছি, এটা ঢুকে না, এটা জ্যাম হয়ে গেছে মূলত। হ্যাঁ, এখন আমরা এটাকে লুজ করব, এটাকেও লুজ করে ফেলবো। দর্শক, আমরা টেপিটটাকে এভাবেই ফিলার গেজ দিয়ে মিলাতে পারলে বেশি ভালো হয়। তাহলে আমাদের এক্সজস্টটা ভালো হবে, একুরেট হবে। হ্যাঁ, আমরা 6 mm এভাবে মিলায়া করব। হ্যাঁ, তো দর্শক, এই যে আমরা মিলাচ্ছি, ফিলার গেজ দিয়ে মাইপে আমরা মিলা দিচ্ছি। জিরো 0.8 দিয়ে আমরা এক্সজস্ট ভালভটা অ্যাডজাস্ট করবো। তো দর্শক, আমাদের টেপিট ক্লিয়ারেন্স কমপ্লিট। এভাবে করে আমরা টেপিট অ্যাডজাস্ট করলে ইনশাল্লাহ আমাদের টেপিটের প্রবলেম সলভ হয়ে যাবে। হ্যাঁ, এই বিষয়ে আমার কিছু বলার আছে। যদি টেপিটের প্রবলেম হয় আপনারা কিভাবে বুঝতে পারবেন? আপনারা বুঝতে গেলে হচ্ছে আমাদের যেটা করতে হয়, অনেকে এসে বলে যে ভাইয়া গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে, আরপিএম ঠিক থাকে না, বেড়ে যায় কমে যায়, গাড়ি অফ হয়ে যায়, ক্লাস করলে গাড়ি অফ হয়ে যায়, দাঁড়ানো অবস্থাও ঠিক থাকে অনেক সময়, রানিংয়ে বন্ধটা হয় বেশি।
তো এরকম ধরনের প্রবলেম হলে তখন আপনার টেপিটটা ক্লিয়ারেন্স করতে হয়, টেপিট জ্যাম হয়ে যায়, কম্প্রেসার লিক করে, তখন গাড়ির শক্তিও কমে যায় মূলত, এজন্যই ছেড়ে দিলে গাড়ি খাপ করে বন্ধ হয়ে যায়। তো আপনাদের যখন গাড়ি আরপিএম ঠিক থাকবে না, অ্যাডজাস্ট হবে না, তখন আপনার দুই রকমের প্রবলেম হয়। এর মধ্যে অন্যতম একটা হচ্ছে টেপিট জ্যাম হয়ে যেতে পারে। তো টেপিট যখন জ্যাম হয়ে যাবে, এখন আমি যেভাবে ক্লিয়ারেন্স করলাম টেপিট, সেভাবে করে যদি ক্লিয়ারেন্স করেন ইনশাল্লাহ অবশ্যই ভালো হবে। এতে করে সমস্যা হবার মতো কোনো জায়গা থাকে না ইনশাল্লাহ। আর আপনারা যদি চান আমার এখানে আসতে, তো আপনারা আসতে পারেন মিরপুর 60 ফিট ছাপড়া মসজিদ সংলগ্ন ওয়ান্ডারফুল মটরস নামে আমার দোকানটা, এখানেই আমি মূলত থাকি।